কর্ম নিজে করে খাওয়া ভালো, বা নিজে কাজ করলাম না করলে বন্ধ করে দিয়ে ঘুমাইলাম। আমি কিন্তু আমার জায়গায় দোকানদারি করি, বা আমার কিন্তু এখানে কিন্তু বাড়িতে আমার নিজের কর্ম কিন্তু আমি নিজেই করি, অন্যজনে করে না। আমি যদি দোকান যদি বন্ধ রাখি 2 দিন 3 দিন বা 1 সপ্তাহ, আমার দোকান কিন্তু মানে কাস্টমার নষ্ট হয়ে যাবো, আমার বেচা কিনে কিন্তু অতটা হবো না। আর সরকারি চাকরি করলে কিন্তু সপ্তাহে 2 দিন বা 15 দিনে বা 1 মাসে বা 2 মাসে কিন্তু বন্ধ পাওয়া যায়। আর আমার এই দোকানে যে চলছে বন্ধ নাই। অনেকে কন বলে তুমি বাড়তে থাকো বা দোকানদারি করো, মানে যে সময় এক জায়গায় যাইতে পারো। আমি কিন্তু আসলে কোথাও যাইতে পারি না, এই দোকানে কিন্তু সময় নেই, দোকানে থাকি। সরকারি চাকরি করলে 1 মাস বন্ধ থাকে বা সপ্তাহে বা মাসে বন্ধ থাকে, আমার আর বন্ধ নেই। এই যে চলছে ঘোরা চলছে।